ঠাকুরের নাম, নজরুল ইসলামের নাম, অতুল প্রসাদের নাম ইত্যাদি। এনাদের লেখা ও সুর দেওয়া গানের পাশাপাশি আরও কয়েকজন বাঙালির নামও মনে আসে, যাদের লেখা গান ও সুর দেওয়া গান আজও স্মরণীয়। এর মধ্যে কয়েকজন গীতিকার ও সুরকারের মধ্যে সলিল চৌধুরী হলেন অন্যতম। বাংলা গানের আধুনিকীকরণে তাঁর অবদান অনস্বীকার্য। তিনি ছিলেন আধুনিক সুরস্রষ্টা ও গণসঙ্গীতের প্রণেতা, যিনি তার সুরের জাদুতে বাংলা গানকে কালজয়ী রূপ দিয়েছেন। সলিল চৌধুরী একাধারে গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক, সংগঠক এবং একাধিক বাদ্যযন্ত্র পারদর্শী ছিলেন, যা তাকে ভারতীয় সঙ্গীত শিল্পে অবিস্মরণীয় করে তুলেছে। তার সৃষ্টি আধুনিক বাংলা গানের এক যুগ সন্ধিক্ষণে এক নতুন দিগন্ত উন্মোচন করে। সলিল চৌধুরী সৃষ্ট গানগুলি আজও শ্রোতাদের মুগ্ধ করে। তিনি বাংলা গণসঙ্গীতের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং প্রায় 100টি গান সৃষ্টি করে সমাজের জন্য বার্তা দিয়েছেন। তিনি ভারতীয় চলচ্চিত্র শিল্পে তার সুরের মাধ্যমে এক বিশেষ স্থান অধিকার করেছেন। সলিল চৌধুরী জন্মগ্রহণ করেন 19শে নভেম্বর 1925 সালে। এখন আমরা 2025-এ দাঁড়িয়ে। তার জন্ম শতবর্ষ উপলক্ষে আমাদের আজকের নিবেদনে সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ। আমরা কিছু গান চলচ্চিত্র থেকে নিয়েছি, আবার কিছু গান নিয়েছি তার লেখা আধুনিক গানের সম্ভার থেকে। আসুন আজ আমরা স্মরণ করি সেই মানুষকে, যিনি বাংলা চলচ্চিত্র এবং বাংলা সঙ্গীত জগৎকে একসময় চূড়ান্তভাবে সমৃদ্ধ করেছিলেন, যার রেশ এখনো আমরা কিছুটা সময়ের জন্য উপভোগ করব। আমরা আজকের অনুষ্ঠান শুরু করব একটি অসাধারণ গান দিয়ে, যে গানটি শুনলে প্রকৃতির অপরূপ সৌন্দর্য চোখের সামনে চলে আসে, মন নেচে ওঠে গানটির তালে তালে। তাহলে আমরা এখন দেখে নিই বন্যা ও মমিতার সাথে প্রকৃতির সেই অপরূপ সৌন্দর্য।